এই যে এখানে নিলে আপনি এখন হিট হবে। আচ্ছা, গরম পানি বের হবে। হ্যাঁ, আর যদি এখানে নেন নরমাল ঠান্ডা পানি বের হবে। একবারে ঠান্ডা না, নরমাল যে পানিটা ওই পানিটা। আর এটা হইছে শাওয়ার ছাড়া। ও, এটা শাওয়ার ছাড়া। এটা আগে কারেন্টের সুইচটা পরে দিবেন। আগে পানির সুইচ দিবেন, পরে আপনি কারেন্টের সুইচ দিবেন, ইনশাআল্লাহ কিচ্ছু হবে না। ওকে। শাওয়ার সহ যদি কেউ নিতে চান ফিক্সড প্রাইস 2500 টাকা। আমি বেচবো না এটাই ভালো, কিন্তু বেচার পরে কমপ্লেইন দরকার নাই। বেসিনেরটা একই দাম রাখবো 2200 টাকা। 2200 টাকা 2200 টাকা আর 2500 টাকা। 2200 টাকা 2500 টাকা। আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে। আমরা আছি বাইতুল মুকাররম মার্কেটের তাকওয়া ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে আছেন জুয়েল ভাই। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মিঠু ভাই, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যে পরিমাণ শীত পড়ছে ভাই, গোসল করা যায় না। আর গোসল তো ভাই করতে পারবেন, এই জন্য আপনাদের জন্য গরম পানির ব্যবস্থা করছি। আচ্ছা, গরম পানির কল। হ্যাঁ, গরম পানির কল ভাই, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। আপনার ট্যাঙ্কির ভিতরে যতক্ষণ পানি থাকবে ততক্ষণ গরম পানি পাবেন ইনশাআল্লাহ। ভাই, গরম পানি পেতে কত সময় লাগবে? কত সময় না, আপনি বলেন কয় সেকেন্ডে নিতে চান? মানে সেকেন্ডের মধ্যে? ইনস্ট্যান্ট পানি ছাড়বেন, গরম পানি বের হবে। আচ্ছা, কি কি? আর এটা কোনো স্টক থাকবে না পানির। আপনার ট্যাঙ্কির ভিতরে যতক্ষণ পানি থাকবে ততক্ষণ গরম পানি পড়বে। ততক্ষণ গরম পানি পড়বে ততক্ষণ। আচ্ছা, ওকে। তো আমরা গরম পানির কল দেখবো আজকে। তার আগে আপনাদের হচ্ছে ঠিকানাটা একটু জেনে নিব ভাই। আমার দোকানে আসার একবারে সহজ একটা অ্যাড্রেস, বাইতুল মুকাররম মসজিদের নিচে তাকওয়া ইলেকট্রনিক্স 57 নম্বর শপ, 7 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকান তাকওয়া ইলেকট্রনিক্স। অবশ্যই আপনারা নামটা মনে রাখবেন, তাকওয়া ইলেকট্রনিক্স। আচ্ছা ভাই, এই যে একটা আনবক্স করে রেখেছেন। হ্যাঁ, আনবক্স আছে, এটা কাস্টমারদের দেখানোর জন্য। এখানে কি লেখা আছে? হিট এন্ড কোল্ড। মানে এরকম চাপলেই কি হয়ে যায়? এই যে এখানে নিলে আপনি এখন হিট হবে। আচ্ছা, গরম পানি বের হবে। হ্যাঁ, আর যদি এখানে নেন নরমাল ঠান্ডা পানি বের হবে। একবারে ঠান্ডা না, নরমাল যে পানিটা ওই পানিটা। আচ্ছা। আর এটা একবারে লাগানোর সহজ একবারে উপায়। ওকে। একবার লাগানোর সবকিছু ক্যাটালগ সহ এবং যাবতীয় নাট সহ দেওয়া আছে। আচ্ছা। এটা 3টা কোয়ালিটির আছে। ওকে। একটা হইছে আপনি কিচেনে ইউজ করতে পারবেন। আচ্ছা। যারা রান্না বান্না করেন তাদের জন্য একবারে বিশাল খুব দরকার একটা জিনিস। আচ্ছা। কারণ ঠান্ডার ভিতরে তারা পানি হাতাইতে পারে না। ওকে। এই কিচেন রুমের জন্য আছে। আচ্ছা। ওয়াশরুমের জন্য আছে, এবং ওয়াশরুমের ভিতরে 2টা আছে, একটা কল একটা শাওয়ার সহ। গোসল করা যাবে তো? হ্যাঁ, গোসল করতে পারবেন একবারে ঝর্ণার মতো। এই যে শাওয়ার সহ মিঠু ভাই। ও আচ্ছা, শাওয়ার। এই যে দেখেন সেম জিনিসটাই। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে শাওয়ার সহ। আচ্ছা। আর এটা হচ্ছে শাওয়ার ছাড়া। ও, এটা শাওয়ার ছাড়া। আচ্ছা, ডিসপ্লে তো মেবি শো করবে যে কত ডিগ্রি। হ্যাঁ, এটা তো এখানে ডিসপ্লে আছে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এখানে শো করবে। ওকে। আর সবচাইতে বড় কথা হইছে এটা কোনো রিস্ক নাই। আচ্ছা। যদি আপনি বুঝের মাধ্যমে চালাইতে পারেন তাহলে কোনো রিস্ক নাই। এটা চালানোর কিছু নিয়ম আছে মিঠু ভাই। আচ্ছা। আমি বিক্রি করে ফেললাম যে আমার বেচা শেষ হলো এরকম কিছু না। এটা লাগানোর পরে ওপেনিং এ আগে পানি ছাড়বেন। আচ্ছা। আগে পানি ছাড়বেন, পরে কারেন্টের সুইচ দিবেন। 10 বছরে এটা নষ্ট হবে না ইনশাআল্লাহ। আচ্ছা। আর যদি আগে কারেন্টের লাইন দেন তাহলে কাইটা যাওয়ার একটি সম্ভাবনা থাকে। রাইট। এটা কাস্টমারদের আমি ভিডিওতে বলে দিলাম। যারা না জানেন, আমার থেকে প্রোডাক্ট কিনেন নাই, অন্য জায়গা থেকে কিনছেন, এটা আমি বলে দিলাম। এটা আগে কারেন্টের সুইচটা পরে দিবেন। আগে পানির সুইচ দিবেন, পরে আপনি কারেন্টের সুইচ দিবেন, ইনশাআল্লাহ কিচ্ছু হবে না। ওকে। আর রেটটা সম্বন্ধে মিঠু ভাই অনেকেই তো ভিডিও দিছে। আচ্ছা। তাকওয়া ইলেকট্রনিক্সে আপনার এই পেজে এই প্রোডাক্টটাই প্রথম। আচ্ছা। আপনি বলেন কত দিলে আপনি খুশি হবেন? অবশ্যই ভাই, রেটটা কমায় দিবেন, কারণ এখন তো গরম পানি। ভাই আসল কথা কি, আমরা কোয়ালিটি জিনিস বিক্রি করি। আচ্ছা। বাজারে কিন্তু অনেক লোকাল মালও আছে। আমরা 200-100 বেশি দিয়ে প্রোডাক্ট কিনি, ইনশাআল্লাহ 200-100 বেশি বেচবো, কমে বেচবো না। আচ্ছা আচ্ছা। কিন্তু এটা বলতে পারি যে আপনি ভালো জিনিসটা তাকওয়া ইলেকট্রনিক্স থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা যদি শাওয়ার সহটা নেন। আচ্ছা, যেটা হচ্ছে শাওয়ার সহ। হ্যাঁ, শাওয়ার সহটা যদি নেন, ভালোভাবে বলে দিতেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। শাওয়ার সহ যদি কেউ নিতে চান ফিক্সড প্রাইস 2500 টাকা। 2500। হ্যাঁ, এখানে আরেকটা ডিসকাউন্ট দিয়ে দিই মিঠু ভাই। আচ্ছা। যারা আপনার ব্লগ দেখে ফোন দিবে এটার জন্য, তাদের জন্য ঢাকার বাইরে কুরিয়ার চার্জ ফ্রি। মানে ডেলিভারি ফ্রি? ডেলিভারি টোটালি ফ্রি। টোটালি ফ্রি। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি। আচ্ছা।
আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে দাম 2500। আচ্ছা ভাই, এখানে একটা প্রশ্ন, আপনি যে 2500 টাকা চাইলেন, অনেকে দেখা যায় এটা 1000-1500 টাকায় বিক্রি করে। না, আসল কথা কি, কোয়ালিটি গুলো, হ্যাঁ আমি বলি 1000 টাকা 1500 টাকা যদিও চুরি করে আনে তাও বেচতে পারবে না। আচ্ছা এই প্রোডাক্টটা কেনা আছে, আচ্ছা আচ্ছা, এত কমে কে বেচতে পারবে না। অন্য প্রোডাক্ট আছে অল্প কিছু কম বেচতে পারে, কিন্তু ওগুলো আমি বেচবো না, এটাই ভালো, কিন্তু বেচার পরে কমপ্লেন দরকার নাই। মানে কোয়ালিটি হয়, হ্যাঁ একটু কোয়ালিটি হয়। যদি কেউ চুরি করে আনে 1500 বেচতে পারবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা রেট আছে বাজারে। আচ্ছা আচ্ছা। আর যদি শাওয়ার ছাড়াটা কেউ নেয়, আচ্ছা, তার ক্ষেত্রে একদম পড়বে 2200 টাকা, কোনো দামাদামি নাই। যদি কেউ আপনার ভিডিও দেখে ফোন দেয়, কুরিয়ার চার্জ ফ্রি। কুরিয়ার চার্জ ফ্রি? হ্যাঁ, ঢাকার বাইরে কুরিয়ার চার্জ ফ্রি, আর ঢাকার ভিতরে হোম সার্ভিস। এটা হচ্ছে শাওয়ার ছাড়াটা। আচ্ছা ওকে, আগে কি মডেল আছে আপনার কাছে? এই দুইটা মডেলই। আচ্ছা, দুইটার ভিতরে তিনটা, একটা হইছে আপনার শাওয়ার সহ কল, আর একটা হইছে শুধু কল, আর একটা হইছে আপনি বেসিনে ইউজ করতে পারবেন। বেসিনে ইউজ করা যায়, বেসিনে ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা ইনস্টলেশন করার জন্য কি এই যে মিঠু ভাই, এই যে বেসিনেরটা, এই যে দেখাই দিই। এই যে বেসিনেরটা কত পড়বে? বেসিনেরটা একই দাম রাখবো 2200 টাকা। 2200 টাকা, 2200 টাকা আর 2500 টাকা, 2200 টাকা 2500 টাকা। আচ্ছা, তিনটা মডেল। এটা ইনস্টলেশন করার জন্য কি বাসায় ইলেকট্রিক মিস্ত্রি লাগবে নাকি নিজে শুধু না, কারেন্টের যে লাইনটা লাগাইতে হয় ওই ক্ষেত্রে আপনি একটা মিস্ত্রি লাগাইতে হবে। আর যদি আপনার বাসায় অভিজ্ঞ লোক থাকে ইলেকট্রিশিয়ান, তাহলে লাগাইতে পারবো, কোনো সমস্যা নেই। ওকে, সো আমরা কিন্তু আজকে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার বা আপনার হচ্ছে গরম পানির কল দেখলাম। হ্যাঁ, যারা নিতে চান, আচ্ছা আচ্ছা, ওই আমি বলে দিলাম, আমাদের প্রোডাক্ট যতক্ষণ থাকবে দাম বাড়বে না। দাম বাড়বে না ফিক্স? ভাই অনেকে তো দেখা যায় চাহিদা বাড়লে দাম না, অনেকে দেখা যায় যে ভিডিওর ভিতরে বলে যে এটা 20 দিন থাকবে মেয়াদ, 30 দিন থাকবে, 6 মাস থাকবে, এরকম কোনো কিছু না। আমার দোকানে যদি আইসা একটা প্রোডাক্ট কেউ দেখে, ওই একটা প্রোডাক্টে এই রেটে দিব। আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ জুয়েল ভাইকে। যারা এই শীতে মানে কনকনে শীতে একদম গরম কিছু চাচ্ছেন, অবশ্যই আপনারা ইনস্ট্যান্ট শাওয়ার, গিজার, ইনস্ট্যান্ট শাওয়ার বা গিজার বা গরম পানির কল যেটাই বলেন না কেন, অবশ্যই নিতে হলে আপনাকে তাকওয়া ইলেকট্রনিক্সে চলে আসতে হবে। অবশ্যই দোকানের নামটা মনে রাখবেন, তাকওয়া ইলেকট্রনিক্স। আর যারা কুরিয়ারে নেবেন, অবশ্যই হোম ডেলিভারি ফ্রি। আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয়, অবশ্যই ফ্রি। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে জানাতে পারেন। অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ রইল তাকওয়া ইলেকট্রনিক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।